আলাইকুম। আমি রাফি। আমি আপনাদেরকে আজকে একটা খুব আকর্ষণীয় একটি জিনিস দেখাবো, যেটি হচ্ছে টাইপড, উলানজির টাইপড। তো এটি আপনারা কিভাবে ইউজ করবেন, এবং উলানজির তো অনেকগুলো মডেল রয়েছে, তার মধ্যে এই মডেলটি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। মার্কেটে অনেক ধরনের উলানজির বা বিভিন্ন ধরনের টাইপড পাওয়া যায়। তো আমি প্রাথমিকভাবে যারা ব্লগিং করবেন তাদের জন্য একটি ভালো ট্রাইপড এটি হবে আমি মনে করি, সেজন্য আমি এই ট্রাইপডটি কিনেছি এবং তাই আপনাদেরকে আমি এটি আনবক্সিং এখন দেখাবো। এটি আপনারা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এটি কিনতে পারেন। এটি হচ্ছে উলানজি SK03 মডেল নাম্বার। তো আমি এটি এখন আনবক্স করব। উলানজি লেখা আছে এখানে। উলানজি ট্রাইপডগুলো বাজারে যেগুলো রয়েছে মার্কেটে, সেগুলোর মধ্যে আমরা যেটি সবচেয়ে বেশি দেখেছি সেটি হচ্ছে যে উলানজি MT44। এটি হচ্ছে মাউন্ট। আপনি DSLR ক্যামেরা ইউজ করার জন্য এটি ব্যবহার করতে পারবেন। এখানে তাদের নির্দেশিকা দেওয়া রয়েছে। আর এই হচ্ছে মেইন উলানজি SK03 মডেলের, খুবই আকর্ষণীয় এবং অসাধারণ দেখতে। এটি এখন আপনাদেরকে আমি দেখাবো। এখানে একটি মোবাইল হোল্ডার রয়েছে। আপনি এখানে স্ক্রু টাইট দিয়ে এটিকে যে কোনো রকমের মুভ করতে পারবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে মোবাইল সেট আপ করে দেখাচ্ছি। আমার মোবাইল এটা হচ্ছে, আপনি এইখানে দিয়ে এইভাবে দিয়ে দিবেন, দিয়ে দিলে অটোমেটিকলি আপনার এখানে এটি হচ্ছে বড় হয়ে আপনার হচ্ছে হয়ে গেছে। এখন আপনি চাইলে যে কোনোভাবে আপনি ভিডিও করতে পারবেন, এভাবে ধরে সুন্দরভাবে আপনি ভিডিও করতে পারবেন। আর এখানে একটি দেওয়া রয়েছে, একটি রিমোট কন্ট্রোল দেওয়া রয়েছে, যেটি আপনি চাইলে খুলে নিতে পারবেন এবং আপনি চাইলে দূর থেকে এটির মাধ্যমে আপনি ছবি তুলতে পারবেন। আর এটি আপনার অনেক দূর পর্যন্ত বড় হয় এবং অনেক লম্বা হয়। আপনি চাইলে আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি ইউজ করতে পারবেন। আর এটিকে আপনি আবার চাইলে বিভিন্ন রান্নার ব্লগ বা হচ্ছে সব ধরনের ব্লগিংয়ের ক্ষেত্রে আপনি এটি ইউজ করতে পারবেন। আপনি চাইলে রান্নার ব্লগে এটিকে আপনি এভাবে করে ধরে আপনি চাইলে রান্নার ব্লগ করতে পারবেন এবং যে কোনো ধরনের ব্লগিংয়ে আপনি এটি ইউজ করতে পারবেন। এবং আমার কাছে এটি খুবই ভালো লেগেছে। আমি বাংলাদেশে এই মডেলটা অ্যাভেলেবেল না, আমি অনেক জায়গা ঘুরে তারপরে এই মডেলটি আমি নিয়েছি এবং এটিকে আপনাকে আমি বড় করে দেখাই। দেখুন, এই যে আমি এখানে দাঁড়িয়ে চাইলে আমি আমার নিজের ছবি আমি হচ্ছে রিমোটের মাধ্যমে আমি হচ্ছে ক্যাপচার করে নিতে পারবো। রিমোটটা ব্লুটুথ সিস্টেম, আপনি চাইলে ব্লুটুথের মাধ্যমে আপনি রিমোটটা আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনি হচ্ছে রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনি ছবি তুলতে পারবেন। চাইলে ফ্যামিলির ছবি তুলতে পারবেন এবং যে কোনো ধরনের আপনার চাহিদা অনুযায়ী আপনি ইউজ করতে পারবেন। তো এটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা সেলফি স্টিক হিসাবেও ইউজ করতে পারবেন। চাইলে আপনারা হচ্ছে যে এটিকে আপনারা সেলফি স্টিক হিসাবে এইভাবে করে আপনারা ধরে ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনার যে কোনো ধরনের প্রয়োজন আপনি এটি দিয়ে ইউজ করতে পারবেন। আর এটির স্পেশালিটি হচ্ছে অন্যান্য যেই ব্লগিংয়ের যেই ইগুলো রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে আপনি শুধুমাত্র মোবাইল অথবা DSLR ইউজ করতে পারবেন। আর এটির মধ্যে আপনি মোবাইল, DSLR পাশাপাশি আপনি এই মাউন্টটি লাগিয়ে এখানে আপনি গোপ্রো সেট করতে পারবেন, অর্থাৎ অ্যাকশন ক্যামেরা গোপ্রো আপনি ইউজ করতে পারবেন। অর্থাৎ 3 in 1 আপনি
মোবাইল ইউজ করতে পারবেন, আপনি অ্যাকশন ক্যামেরা গোপ্রো ইউজ করতে পারবেন, এবং হচ্ছে আপনি ডিএসএলআর ইউজ করতে পারবেন। ঠিক আছে? তো এটি জানানোর জন্য অ্যাকচুয়ালি আপনাদেরকে আমার এই ভিডিওটি করা। তো আশা করি সবার উপকারে আসবে। আর এটির প্রাইস আসলে মার্কেটে 3500 থেকে 3800 টাকার মতো রয়েছে। আপনারা দামাদামি করে আপনাদের অনুযায়ী, আমি নিয়েছি অ্যাকচুয়ালি 3000 টাকা দিয়ে, বাট 3500 বা 3800 কমে এটি নর্মালি সেল করে না। তো আমি এক পরিচিত ভাইয়ের মাধ্যমে নিয়েছি, যার কারণে আমাকে উনি কিছু ডিসকাউন্ট করেছে। তো আপনারা চাইলে নিতে পারেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।